আজকে আমরা যে কবিতাগুলো আলোচনা করব সেই কবিতাগুলো বিষ্ণুদের লেখা। আজকে আমরা যে কবিতাগুলো নিয়ে কথা বলবো সেই কবিতাগুলি হলো বিষ্ণুদের ঘোর সওয়ার, প্রাকৃত কবিতা, জল দাও, 25শে বৈশাখ, দামিনী, স্মৃতিসত্তা ভবিষ্যৎ এবং গান। ঘোড়সওয়ার চোরাবালি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, প্রাকৃত কবিতা নেওয়া হয়েছে স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থ থেকে। স্মৃতিসত্তা ভবিষ্যৎ কবিতাটি স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের অন্তর্গত, দামিনী ও স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের অন্তর্গত, জল দাও অনিষ্ট কাব্যগ্রন্থের অন্তর্গত, 25শে বৈশাখ নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের অন্তর্গত, গান তুমি শুধু 25শে বৈশাখ কাব্যগ্রন্থের অন্তর্গত। ঘোড়সওয়ার এক জটিল ভাবনার কবিতা, যা রূপকাশ্রয়ে উপস্থাপিত হয়েছে। ঘোড়সওয়ার অনেক কিছুর রূপক, যা স্রষ্টা, উৎপাদনকারী, বিপ্লবী বীর, সবল সক্ষম প্রেমিক, পৌরুষ, গতিশীলতা, পথ নির্দেশক, নেতা ইত্যাদি। ঘোড়সওয়ারের অবস্থান কবির অন্তরে, অর্থাৎ কবির অন্তরেই রয়েছে আহ্বানকারী নারী সত্তা এবং আহুত পুরস্কার। ঘোড়সওয়ার জনসমুদ্রে জোয়ার জেগেছে, বিশ্ববিজয়ী বর্ষা তোলে সাগর উদ্বেল কামনার টানে, গ্লেসিয়ার সংহত হয় এবং মেরুচূড়া জনহীন হওয়ার ফলে লোকে নিন্দার ভয় কেটেছে। কবিতা ঘোড়সওয়ার। জনসমুদ্রে জেগেছে জোয়ার, হৃদয়ে আমার চড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, কোথায় ঘোড়সওয়ার? দীপ্ত বিশ্ববিজয়ী বর্ষা তোল, কেন ভয়, কেন বীরের ভরসা হলো? নয়নে ঘনায় বারে বারে ওঠা পড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, হৃদয়ে আমার চড়া। অঙ্গে রাখি না কারোই অঙ্গীকার, চাঁদের আলোয় চাঁচর বালির চড়া, এখানে কখনো বাসর হয় না গড়া। মৃগতৃষিকা দূর দিগন্তে ডাকি, আত্মাহুতি কি চিরকাল থাকে বাকি। জনসমুদ্রে উন্মথি কোলাহল, ললাটে তিলক টানো, সাগরের শিরে উদ্বল উদ্বেল নোনা জল, হৃদয়ে আধির চড়া, চোরাবালি ডাকি দূর দিগন্তে, কোথায় পুরস্কার? হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আযোজন কাপে কামনার ঘোর, অঙ্গে আমার দেবে না অঙ্গীকার। হালকা হাওয়ায় বললাম উঁচু ধরো, 7 সমুদ্র 14 নদীর পার। হালকা হাওয়ায় হৃদয় দুহাতে ভরো, হঠকারিতায় ভেঙে দাও ভীরুদ্বার। পাহাড় এখানে হালকা হাওয়ায় বনে, হিমশিলাপাত ঝঞ্ঝার আশা মনে। আমার কামনা ছায়া মূর্তির দেশে, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে। কাঁপে তনু বায়ু কামনায় থর থর, কামনার টানে সংহত গ্লেসিয়ার। হালকা হাওয়ায় হৃদয় আমার ধরো, হেদুর দেশের বিশ্ববিজয়ী দীপ্ত ঘোড়সওয়ার। সূর্য তোমার ললাটে তিলক খানে, নিঃশ্বাস কেন বহিতেও ভয় মানে। তুরঙ্গ তব বৈতরণীর পার, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে। আমার কামনা পেত ছায়ার বেশে, চেয়ে দেখো ওই পিতৃলোকের দ্বার। জনসমুদ্রে নেমেছে জোয়ার, মেরুচূড়া জনহীন, হালকা হাওয়ায় কেটে গেছে কবে লোক নিন্দার দিন। হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাবে কামনার ঘোর, কোথায় পুরস্কার? অঙ্গে আমার দেবে না অঙ্গীকার। এর পরের কবিতা স্মৃতিসত্তা ভবিষ্যৎ। এটি স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের শিরোনামে একটি কবিতা। প্রবাস থেকে স্বদেশের স্মৃতি ভেসে ওঠে কবির মনে। এই কবিতায় মূল বিষয় কবির স্বদেশের স্মৃতি, কবির অস্তিত্ব এবং
বর্তমান প্রজন্মের ভবিষ্যতের কথা, নাৎসিদের দুঃস্বপ্ন আর ইংল্যান্ডের স্বায়ত্তশাসনের কথাও আছে। তোমরা নবীন, এ উদাস বিষাদ কি তোমাদেরও চেনা? স্মৃতিহানি আদি মহিদাস, ভূমিদাস স্মৃতির যন্ত্রণা, আমাদের চৈতন্যে আকাশ। তোমরা নবীন, আনাগোনা কালান্তরে বাঁধে কি চেতনা? বেশ 22-এর ইতিহাস করেছে কি কালের গণনা? তোমাদের সদ্য সুখের মানা। তোমরা নবীন, জানো শোনা, তাই বুঝি হয়নি প্রবাস, নিজ বাস একান্ত অজানা। আজন্ম প্রবাসী তাই নানা স্বদেশীর স্মৃতি বিলাস। দুনিয়ার হাটে হাটে কেনা আধু চেনা প্রবল উচ্ছ্বাস, অনাত্মীয় নব্য প্রতিভাস। তবু যেন আমরাই চেনা। হঠাৎ উঠছে দেখো 16 তলা, হয়তো 15, হতে পারে কে জানে 17। আকাশকে মাটিকে তামাশা জিরাফ তুলেছে যেন গলা, কিংবা এক টিরানো সরাস। আশেপাশে জলহস্তি, কুমির, গোখুরা, হায়না, শেয়াল পেতেছে দপ্তর, গদিগোমস্তা, ফরাস খাসা, বেখাপ্পা, বেয়ারা, বিশ্রী, কলকাতার কপালের গেরো। এইদিকে নকল গথিক, ওইদিকে করিন্থিয়ায়ন ডোরীয়, কেলসনের ইংরেজি খেয়াল। তবুও যা হোক, কালের পালিতে আহাসমক সাহেবী শখের গায়ে পড়েছিল অভ্যাসের কিছুটা প্রসাদ। বাঙালির হাইকোর্ট, গাঁও আরের জাদুঘর, এমনকি লাটনি প্রসাদ এসেছিল চোখের সয়ে। এবং চোরাই সাম্রাজ্যের দেশজ রাস্তায়, অলিতে গলিতে আজ কবি ঘিঞ্জির বাহারে জমেছিল নয়নে নাহক কিছু মনোহর। আলালের দুলালের হুতমের বুড়ো বুড়ো শাসিকের কাটুয়ার, পক্ষীবাবুদের কায়দায় কেতায়, সচ্ছলতায় অসচ্ছলতায়। সরু ফালি কলকাতার জলো মাটি দিয়েছিল তবু কিছু রস, কিছু রৌদ্র, শচীশকে, বিনয়কে, তবু গোড়া আরো বহু স্বদেশী ছেলেরা কলকাতাকে চিনেছিল, সুস্থ হতে চেয়েছিল, সম্পূর্ণ সবশ। আজ শুধু একদিকে মুমূর্ষ বিকার, আর অন্যদিকে নাটুকে প্রলাপ, নির্বোধ, নিষ্ঠুর, অমানসিক, অভদ্র। কে দেবে ধিক্ষার? কাকে 18 তলায় সারা দেশে চতুর্দিকে যত অবান্তর উন্মাদ বিলাসী খেলা? রৌদ্র হানো, বান দাও হে সূর্য, হে চৈতন্য আকাশ, এই নিত্য অপঘাত দূর করো, এর চেয়ে দগ্ধ দিনে এনে দাও সালানপুরের যুগান্তরের ভূষুণ্ডি প্রান্তর। প্রাণ খুলে যে ঘৃণা করব এমন দেখি উপায় নাই, প্রাণের পাড়ায় নেই তো তার ঠাঁই। চোরাগলিতে ঘোরে যখন তখন বুঝি দেখি তাকেই, ঘরে কিংবা সভায় সে নয় চাই। শহর বনে হঠাৎ যবে দেখি সে অমানসিক চোখ, মানতে হবে চমকে উঠি ভয়ে। তাই বলে যে ঘৃণা করব এমন আমার সাধ্য নেই। হায় কোথায় বন্য পরাজয়ে, জন্তুই তো জন্তুটা সেই, যতই তার হোক না রোগ, মনের বিশ্বে কোথায় তার ঠাঁই। মৃত্যু তার নখরে বটে, অর্থহীনতায় অসহ আকস্মিক, জয় তো তাই চাই। জয়ের ছবি তাই তো মনে, জয়ের গান তাই তো রটে। ঘোচাতে চাই আকস্মিকের পাপ, তাই বলে কি করব ঘৃণা, সামনে সমান বিনা। পায়ের পাশে ঘুরতে পারে সাপ, আশেপাশে চৌকাঠে বা ঘরের কোণেও বিছাবা চোখ। প্রাণের লোকে নাই থাকুক বাসা, এটাও ঠিক যে সাপ মারালে ঘৃণায় শরীর রিরি করে, পড়তে পারে জুতোর চরম চাপ। তাই বলে কি বিছাটাকেই বসতে দেব ঘৃণার আসন? জোঁককে শেষে ডাকবো সভা ঘরে, ঘৃণার পাতা হাওয়ায় ঝরে। ঘৃণার মাটি প্রখর ভালোবাসা, সেই শিকড় জীবন বাঁধিতাই। মানুষ তো ছাড় সিংহ নয় মানব, তাকে শীত দাঁড়ালেই দেব না ওকে ঘৃণার অভিশাপ। এ নরকে
মনে হয় আশা নেই, জীবনের ভাষা নেই। যেখানে রয়েছি আজ সে কোনো গ্রামও নয়, শহরও নয়, প্রান্তর পাহাড় নয়, নদী নয়, দুঃস্বপ্ন কেবল। সেখানে মজুর নেই, চাষা নেই। যেখানে রয়েছি আজ মনে হয় আশা নেই বাঁচবার। বাঁচবার আশা নেই, বাঁচবার ভাষা নেই। সেখানে মড়ক অবিরত, সেখানে কান্নার সুর একঘেয়ে নির্জলা আকাশে। আকালে মরমে বসে না আর, সেখানে কান্নায় মৃত। কারণ কারোরই কোনো আশা নেই, অথবা তা এত কম যে কোনো নিরাশা নেই চৈতন্যে মরক। এখানে অভাব, মৃত্যু, অনাহার, অপঘাত, সকাল বিকাল, মাসে মাসে মারির চড়ক। এখানে অরণ্য নেই, হিংস্র পশু নেই, নেই আদিম মানুষ, বানপ্রস্থভাষী উদাসী সন্ন্যাসী নেই। এখানে সভ্যতা নেই, হৃদয় শুকনো দিঘি, বুদ্ধি মজা খাল, চোখ কান সব বোধ চোরাই মালের চেয়ে বাসি। এখানে হয়তো নেই আপামর কোনই নরক, কেউ বা হিন্দির হন্যে, কেউ বা ইংরেজির হাঙর, নানা অবান্তর, নানা শিকারী শিকার। অথচ সবটা গৌণ, অচেতন অথবা অর্ধচেতন। নরকেরও ব্যঙ্গচিত্র, মৃত্যুর বিকার। নরকের দাহ দাও, নরকের আত্মগ্লানি, হে জম জীবন অশ্রু দাও প্রাসাদে প্রাসাদে, বসতিতে মজ্জায় মজ্জায় অবসাদে। যন্ত্রণার বাণী দাও, মর্মে দাও সজল, শিকড় ফুলে ফলে শাখায় পল্লবে, রূপান্তরে প্রাণ দাও অভ্যস্তের তিক্তের ক্ষুদ্রের। চৈতন্যের ক্ষুরধার ক্ষিপ্র প্রতিবাদে স্পষ্ট বাকটুকু জীবন মৃত্যুর এগোধূলি স্বচ্ছতা পাক। বৈশাখী রৌদ্রের আর কাল বৈশাখীর আন্দোলিত রবে। রাজার মেয়ে আজ অফিসে খাটে, রাজার ছেলে খোঁজে কাজ। ভালোই জানে তারা রাজ্যপাট কিছুই নয় তারা আজ। তবুও বয়সের উষার সংকটে ছেলেটি ভাবে ধাপে বসে, মেয়েটি সত্যি রাজার মেয়ে বটে, রাজার ছেলে নয় তুষ্যে। পার্কে বেঞ্চিতে অথবা পথে শানে দুজনে বলে প্রায় কথা, বছরই ভাগ্যে যা বর্তমান তাদেরই বেলা অন্যথা। তাই তো মাঝে মাঝে রাজার ছেলে মিছিল করে কলরবে, রাজার মেয়ে তাই হৃদয় দেয় মেশে মেলে, ধর্ম ঘটে গৌরবে। এরা যে ভালোবাসে তাই তো ঘৃণাতে আগুনে জালে দেহ মন, এদের অভাবের অগ্নিবীণাতে জীবন পেল যৌবন। ক্লান্তিতে কিসের ভয়, ক্লান্ত হব দিনের কিনারে, কল ঘরের কাজ সেরে তুরপুন রাদের কিংবা তাঁতের, মিহি মোটা হাতের সন্তোষ সম্পূর্ণ দিনের ক্লান্তি, ধ্যান আর বাস্তবের খেয়া পড়া পারাপারে। সম্মিলিত এক দলে আদিগন্ত মাঠে ট্রাক্টর দীর্ঘ অভিসারে, মাটির যেমন ক্লান্তি আসন্ন ফসলে, সেই ক্লান্তি আমাদের আকস্মিক আকাঙ্ক্ষিত মহাশয়। তারপর সূর্যের আত্মীয় যেন সূর্যের মতন ফেরা ঘরে। বাঁধের পথের বায়ে হাসপাতাল ডান পাশে ছড়িয়ে, মাসে মাসে ভিন্ন ভিন্ন ঝরা ফুল ঝরা পাতা আলতো মারিয়ে। পাহাড়ের মুখোমুখি দিনের কিনারে পাখির সঙ্গীতে পরিতৃপ্ত ক্লান্তি ভরে যে যার সংসারে। কেউ গান, কেউ অন্য আমোদ প্রমোদে, বিজলি আলোর পাঠে কিংবা শুধু স্নিগ্ধ অবসারে, হয়তোবা বারান্দায় বসে কিংবা শুয়ে। হাটে তক্তপোষে চাঁদের বিকাশ দেখা, দিকচক্রবাল থেকে আকাশের বুকে কেমন কাস্তের চাঁদ অমাবস্যা পূর্ণিমায় পঞ্চদশী প্রাকৃত কৌতুকে। ক্লান্তিতে কিসের ভয় মহাশয়, এই ক্লান্তি নয় ভবঘুরে সমাজের বেকসুর
গ্রাম শহরে শান্তি বড় ক্লান্তিকর, জ্ঞানে ও বাস্তবে এক বিশ্বস্ত জীবনে কর্মে ক্লান্তি নেই। আমরা সবাই ওরে ভাই চাই সেই ক্লান্তি অবসর। রবীন্দ্রনাথের গল্প সবাই জানেন, সকলই প্রস্তুত। মেরা পাব বাঁধানো উঠান প্রাঙ্গণ, ভিয়েন আগুন জলে, দেউড়িতে সানাই বাতাস ভরপুর করে, বিশ্বব্যাপ্ত শুদ্ধ সুরে সুরে ভাড়ারে বোঝাই ভোজ্য নানা সাজ আয়োজনে। অন্দরে ঘর ভরা যৌতুক বিস্তার, আত্মীয় পড়শি সব মুখর অস্থির। বহু শিশু খেলে ঘোরে নিশ্চয় পাত্রীরও বুক দুরু দুরু আবেগে আগ্রহে। বিবাহের সকলই প্রস্তুত, এমনকি বরযাত্রী এসে গেছে। সভায় জমাট, শাঁখ প্রায় বাজে বাজে হুলুধ্বনি। ওদের পান রাঙা মুখে মুখে সমুদ্রত শুধু বর নেই। রবীন্দ্রনাথের গল্প আশ্চর্য রূপক দিয়ে এঁকেছেন কবি। আমাদের সকলের জীবনের ছবি, মর্মভেদী ভীষণ অদ্ভুত। বিবাহের সকলই প্রস্তুত, এমনকি বরযাত্রী এসে গেছে, শুধু বর নেই। কিংবা হয়তো বা ওরা বরযাত্রী নয়, সব বরযাত্রী নয়। ওই ভিড়ে আছে চোর, জুয়া চোর, গণ্যমান্য অথবা নগণ্য, ভিখারিও নানান রকম। কেউ বাবু, কেউ বা সাহেব, আত্মীয় দুয়ারে, মনের রাস্তায়, সমাজে রাস্তা করে সাফাই লরিতে, সস্তার ভিখারি, দুস্থ তবে বস্তিবাসী নয়, গদিয়ান আড়তে দপ্তরে। দেহে মনে প্রাণে দুস্থ, হয়তো বা অর্থে নয়, ক্ষমতায় নয়, বরযাত্রী নানান রকম, শুধু বর নেই। বর খুঁজে ফেরে সত্তা আত্মপরিচয়, মাঠে গঞ্জে শহরে বন্দরে খোঁজে এসে আপন সত্তা শনাক্তিকরণ। দশের দর্শনে সমাজের আতসী ফলনে পায় না আপন সত্তা, যা শুধু ফুলের মতো ফুটে ওঠে রৌদ্র জলে ছায়ায়, মাটিতে, শিকড়ের শাখার পাতায়, প্রাকৃতিক অর্কেস্ট্রায়। সত্তা যার নিহিত মাটিতে, রৌদ্র জলে, শিকড়ে শাখায়, এমনকি ফুলদানিতে সাজানো হলেও। তাই আজ আমাদের সত্তা নেই ঘরের সঙ্গে বৈঠকে বা চাখানায়, ফুলদানির মননেও হাজার চেষ্টায়। এই উপমা বহুমুখ, স্তরে স্তরে প্রয়োগে সরল। ব্যক্তিতে, সমাজে, দেশে, দেশ ভাবো সুজলা সুফলা, এই মলয়জ শীতলা। মাতা দেশ ছিন্ন ভিন্ন অথচ প্রাচীন পরিচয়ে, সত্তার চৈতন্যে ধ্বনি, প্রজ্ঞায় সংহত, স্মৃতির শিকড়ে ধন্য, কালের বাগানে অথচ বিচ্ছিন্ন ছারখার, হাজার দাগার আহত বিকল। জ্ঞান বা দেহের সব আছে, শুধু অভুক্ত অসুস্থ কাটা, পঙ্গু শত শত স্নায়ু কোষ। তাই আমাদের মনে বাস্তব জীবনে কবন্ধের ছড়াছড়ি। বাংলায় হাজার রূপের হাজার রাক্ষস, বহু ছল ক্ষমতার হরেক কৌশল। তাই আত্মপরিচয় নেই, ব্যক্তি নেই, সত্তা নেই। লাল নীল কমলের দেশে আজ বর নেই, বিধবার দেশে অরক্ষণীয়ার সুন্দরীর বর নেই, সত্তা নেই। যে সত্তার স্বপ্ন দেখে মানব সভ্যতা চিরকাল আদিম গোষ্ঠীর যুগ থেকে সাম্রাজ্য অবধি এরই ব্যথা এনে দেয় মিথ্যা লোভ, ভুল আত্মাভিমান, অসামান্য ক্ষমতার গায়ে। যেমন সাম্রাজ্য মরিয়া জার্মানি রিলিকের নিঃসঙ্গ যুগে করেছিল নাৎসিদের দুঃস্বপ্নের পায়ে। সেই সব লোকে যারা যন্ত্রণায় লিখেছিল দুর্জয় সুন্দর সিম্ফনি, কোয়ার্টেট, যন্ত্রণা বধির কত বেথোভেন, উন্মাদ বরস করে নিয়েছিল কত না নিচ্ছে, কত ওয়াল্ডেরলিন, কত শত অভাগ নারীর নারী। এরই রোহে সেকালের ইতিহাসে দেখা যায় বিলাতে গড়েছে বিশ্বব্যাপী সাম্রাজ্যের কল্পতরু ছায়ার একতা। কল্পতরু আজ শুকনো, তাই ইংল্যান্ডের উত্তরে পশ্চিমে স্বায়ত্ত শাসন চায়। তাই অনেকেরই মনে হয় জনন, মৈথুন, মৃত্যু, এই তিন ইংল্যান্ডেও শান্তি নেই। ভাবে তারা
হরিজন উদ্বাস্তু বা নির্বাসিত দায় নেই, দায়িত্ব নেই। অন্যপক্ষে আজ তাই দেখা যায়, সত্তায় সমস্যা, সংহতির সীমিত সত্ত্বের সাম্যের সখ্যের মহাদেশে, ওদেশে ওদেশে দেশের দশের মধ্যে ব্যক্তির মুকুলে। আমরা সম্রাট নই, বিলাতের বনেদি দুর্গতি স্বপ্নেও কপালে নেই, এমনকি ফরাসি মন্দারিন মন্য সুখ নির্দিষ্ট যা মোটে এক শয্যা এক অন্য শয্যার বিলাসে। আলজিরীয় অবসাদে অস্তিত্বের কাকবিষ্ঠ খোঁজা, তাও নিতান্ত অসার এই পাপ পুণ্যহীন দেশে। দগ্ধ দিনে বিষণ্ণ রাত্রিতে আমরা নরকে আছি, অথচ সে জ্ঞান নেই মনে। তাই বিবাহ সভায় প্রচ্ছন্ন নরকে আজ বর নেই, অথচ রাজার মেয়ে এবং রাজার ছেলে নরকের দেউড়িতে। রাস্তায় প্রস্তুত আছে স্বাগতের প্রতীক্ষায়, শুধু স্বভাবে প্রতিষ্ঠা চায় প্রতিবাদে। প্রাণ মন চায় বরাভয়, তারাই যেন বর কোনে। এই আসতে দামিনী। দামিনী কবিতাটি স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের অন্তর্গত। এই কবিতার মূল বিষয় দামিনীকে কেন্দ্র করে। দামিনী আশা আকাঙ্ক্ষা নামেটা এবং তার মতো দীপ্ত তেজ ব্যক্ত হয়েছে এই কবিতায়। সেদিন সমুদ্র ফুলে ফুলে হলো উন্মুখ মাঘী পূর্ণিমায়। সেদিন দামিনী বুঝি বলেছিল মিটিল না স্বাদ, পুনর্জন্ম চেয়েছিল পূর্ণচন্দ্র মৃত্যুর সীমায়। প্রেমের সমুদ্রে ফের খুঁজেছিল পূর্ণিমার নীলিমা অগাধ। সেদিন দামিনী সমুদ্রের তীরে, আমার জীবনে তুমি প্রায় বুঝি প্রত্যহই ঝুলন পূর্ণিমা, মাঘী বা ফাল্গুনী কিংবা বৈশাখী, রাস বা কোজাগরী, এমনকি অমাবস্যা নিরাকার তোমারই প্রতিমা। আমারও মেটে না স্বাদ, তোমার সমুদ্রে যেন মরি, বেঁচে মরি দীর্ঘ বহু আন্দোলিত দিবস যাবেনি। দামিনী সমুদ্রে দীপ্ত তোমার শরীর। এই একটু হেডফোনে শোন না, পড়ছি তো। এরপরে হচ্ছে প্রাকৃত কবিতা। একালের প্রেমের কবিতা বিষ্ণুদের হাতে হয়ে উঠেছে শিখণ্ডীর গান। আর একালের নায়িকার পৌরাণিক প্রতিকল্প তিনি খুঁজে পেয়েছেন ক্লেশিডা, উলুপি প্রভৃতি চরিত্রে। ধূসর অন্ত সারশূন্য নারকীয় পরিবেশের এক পরিণামী চিত্র এঁকেছেন তার স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যে। প্রেমিকা জানায় তার কালো রঙই ভালো। সে কোষ্ঠী পাথরে যাচাই করেছে প্রেম। প্রেমিক শহর থেকে ফিরলে তাকে বিয়ে করবে এবং প্রেমিককে নিজের হাতে ভালো করে খাওয়াতে চেয়েছে। প্রাকৃত কবিতা। মাসি তোর কথা বেঁধে রাখ তোর খোপায়, আমার ওকালো কম্বলই ভালো, যতবার ধোবে রং ছুট নয় পাকা। মাসি তুই বৃথা বকিস, আমের ঝাঁকা মাথায় তুলে নেই, ধরে জামবাটি ভরে আমচুর খাস, থাকুক আমনট কালো। কোষ্ঠী পাথর যাচাই করেছি প্রেম, আমার রাতের কারার আকাশে জ্বলেছে একটি তারা, আমাকেই বলে তারা দু চোখের একটি সন্ধ্যা তারা। নির্ভয় বীর বিরাট আঁধারে সে অমাবস্যা ছদ্মবেশের চাঁদ। আমাকে কি তুই করবি কথার বিজলিতে দিশেহারা? কোনো আশা নেই মাসি, তুই ঘরে গিয়ে হাটের লোককে শোনাস জ্ঞানের কথা, সে কানে মানবে এসব কথার ছাঁদ। ছড়াস নে তোর মুক্তার মালা, হবে না রে অন্যথা। সে যাবে আসবে শহরে কাজ সেরে, তাকেই করব বিয়ে। আসবে অনেক দিনের হারের মধ্যে লড়াই জিতে, অনেক মিছিলে সঞ্চিত সঙ্গীতে, আসবে আমার সহিষ্ণু সংবিতে। উঠানের গাছ কেটে কচি কলা পাতে, ক্ষেতের ধানের ভাতে, ঘরে সর্ষে শর্ত লাগি দেব এক ছটাক।
দিঘির পাড়ের নালিতা শাকের ব্যঞ্জন, খাসের বাঁধের মৌরালা মাছ, পাটলির দুধে ক্ষীর। ওরে মাসি আমি দেব সুখে নিজ হাতে, দেখবো অবাক চোখে খাবেন পুণ্য জল। আমার কথায় এমন যে দেখি মাসি তুই অস্থির। এর পরের কবিতা গান। বিষ্ণুদের গান কবিতাটি তুমি শুধু 25শে বৈশাখ কাব্যগ্রন্থের অন্তর্গত। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি এই কাব্যে ভেসে উঠেছে। এই কবিতায় বলা হয়েছে গায়ক বা গায়িকা গান করার সময় নিজে সুর আর শ্রোতা হয়ে যায় গানের বিষয়। আর আছে রবীন্দ্রনাথ ঠাকুরের গানের মাধুর্যের কথা। ওরকম আমারও ঘটেছে। যখন গায়ক নিজে অথবা গায়িকা হয়ে ওঠে গান কথার সুর, আমার শ্রোতা হয়ে যায় অধরা সে গানের বিষয়। আধে ও আধার একাকার শরীর ও অশরীর প্রাণ। তখন মুহূর্তে ধুয়ে যায় অবাস্তব বর্তমান সমস্ত জঞ্জাল। একবার মনে আছে একটি টপ্পার মধ্যে উদ্ভাসিত হয়েছিল আসমুদ্র হিমালয়, প্রাচীন বিশাল ভারতবর্ষের অন্তরের ঘনিষ্ঠ আকাশ। মালতী ঘোষাল তার স্পষ্ট স্বরে গাইলেন, যখন এই পরবাসে রবে কে এ পরবাসে, আজীবন দীর্ঘ পরবাস। সেদিন দেশের সত্তা রবীন্দ্রনাথের দীর্ঘশ্বাসে, সুরের সত্যের নিঃসংশয় উদার অক্ষরে চিরতরে মূর্তি পেল থেকে থেকে একা ভিড়ে আবৃত্তির বাণী। রবীন্দ্রনাথের গান হয়ে গেল দেশ সারা দেশ, বিস্তৃত যন্ত্রণা নিজ বাসভূমি এই পরবাস দেশ। সেই থেকে একা একা ভিড়ে অনুকূল হওয়া ডাকে, আমাকেও পরবাসী চলে এসো ঘরে। গানের বাস্তবে মাঝে মাঝে এরকম ঘটে। মনে পড়ে একবার কয়েকটি পড়াশোনা কথা, দেবব্রত বিশ্বাসের উদাত্ত গলায় একাত্মীকরণে কি দরদি ঢেউ তুলেছিল এক সভাঘরে। সভ্য মনে গায়কের দুই চোখে অন্তরঙ্গ সমগ্র চেতনা শুধু গানে। কথার গলার বৃষ্টিতে বিদ্যুতে সুরে একাকার। 22শে বা অন্য কোনো দিনে হয়তোবা 2রা শ্রাবণে আকাশ যেমন মাতে অর্ধনারীশ্বর নৃত্যে তেমনি ধরনে। আর সমস্ত জীবন সমস্ত অতীত চৈতন্যের দীর্ঘতে পান্তর পেয়ে গেল জল জল দর্শি শিখা, বিশুদ্ধ স্মৃতির তীব্র প্রখর সম্বিত। সবকিছু অবান্তর কথা চিন্তা ধুয়ে গেল, আর চোখে জল এলো নৈর্ব্যক্তিক দুর্নিবার। কথা দাও কথা কও অনাদি অতীত, তুমি আর তুমি কি কেবল ছবি শুধু পটে লেখা। ওই যে সুদূর নিহারিকা যার করে আছে ভিড় আকাশের নীর, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। তুমি কি তাদের মতো সত্য নাও? হায় ছবি, তুমি শুধু ছবি। যা কিছু এখন নেই অতীত বা ভাবিকালের, সবই শুধু ছবি। এরকম আমাদের অনেকেরই ঘটে। দুঃখের বিষয় ঘটনাটি প্রায়ই আমরা বলে ফেলি। মারা যায় দিনের ট্রাফিকে, দিশেহারা গোলমালে আমাদের প্রত্যহই ধ্যান ভাঙে। অথচ ধ্যানের নীল আকাশিত চাই লাল দিঘিতে এসপ্ল্যানেডে। মন চাই জ্ঞান কাজে আপিসে বাজারে কলে মিলে, দপ্তরে চত্বরে উল্লাসে সংকটে গান গাই। গান চাই শেয়ালদার শেডে।
এর পরের কবিতা জল দাও। কবি বিষ্ণুদে শ্রমজীবী জনতার কাছে পৌঁছে গেছেন অনিষ্ঠ কাব্যে। জল দাও কবিতার প্রথম দুটি স্তবকে আছে প্রাকৃতিক পরিবেশের বর্ণনা, এরপর আছে দেশ ছাড়া উদ্বাস্তু মানুষের কথা। কুরুক্ষেত্রে ভীম এবং বৃহন্নলা অর্জুনের গানের প্রসঙ্গে নদীর মোহনার গানের কথা, আর শেষে শিকড়ে অর্থাৎ মূলে জল দেওয়ার কথা বলা হয়েছে। কবিতাটি 1946 সালের গঙ্গার প্রেক্ষাপটে রচনা। ফাল্গুন আরম্ভে তার এক হিসাবে অবশ্যই বাঁধেই, কিংবা তারও আগে, ও বছরে বা আর বছরে, বছরে বছরে দীর্ঘ প্রকৃতির কর্মসূত্রে অথবা নিয়মে, ছোট ঘেরা মাঠের সংযমে, হাওয়ার মুক্তিতে গাঁথা সরস সজল সংকল্পে গম্ভীর, গন্ধের আলাপ তার বাজে পাপড়িতে পাপড়িতে, তার পরাগের পাখোয়াজে ও বছরে বর্ষার সজল মিছিলে, কিংবা তারও আগে বুঝি 5 বছরের দীর্ঘ দূর অভিযানে, প্রাণের প্রয়াসে আজ প্রচুরতা তার। তাই আজ যখন আকাশে নামে নির্জন বিষাদ অন্ধকার পরওয়ানা শিমুলের লালে, গোলমোড়ের সোনা ও পাণ্ডুর শালিকের ঐক্যতান থেমে যায় জামরুল বাগানে, কলকাতার কাক আর সমুদ্রের বকের বলাকা বহুদূর, তখনই কুড়িতে লাগে অধরা আবেগ কোন বাস্তব হারে, লাগে সহিষ্ণু হৃদয়ে থর থর, প্রচন্ড যন্ত্রণাস্পদে একাগ্র নির্দেশে আনন্দে নিমেষে রূপান্তরে, সৃষ্টিতে আকুল, তারপর আলো জালি বন্ধু কিংবা বইয়ের আশ্রয়ে, কিংবা কি খবর শুনি দাঙ্গার কোথাও ক্লান্ত সন্ধ্যার প্রান্তরে, সে নিঃস্বার্থ আকাশে দেখি ফুটে আছে শান্ত সূচি সময়ের জড়ো করা ভুল একটি মুহূর্তে ধুয়ে, বিনীত পদ্মের মতো নিশ্চিন্ত অথচ দান্ত কর্মের সঙ্গীতে স্তব্ধ অভ্রান্ত সম্পূর্ণ সত্তা, রাত্রির নক্ষত্রে যেন প্রকৃতিস্থ অস্তিত্বের আকাশে স্বাধীন এক রাস সাদা বেল ফুল, গরমে বিবর্ণ হলো গোলমোড়ের সাবেক জৌলুস, কৃষ্ণচূড়া চোখে আনে জ্বালা, রৌদ্রের কুয়াশা জলে ঝরা মরা পোড়া লেবার নামে, ওখানে এখানে দেখো দেশ ছাড়া লোক ছায়ায় হাঁপায়, পার্কের ধারের শানে পথে পথে গাড়ি বারান্দায়। ভাবে ওরা যেভাবে ছেড়ে খোঁজে দেশ, ওইখানে কেউ বরিশালে কেউ বা ঢাকায়, গরম হাওয়ায় ঝরে নীল আর বেগুনি পুরয়, কৃষ্ণচূড়া নির্নিমেষ টেনে চলে টেনে মালা বদলের পালা, খুঁজে খুঁজে যমুনার স্নিগ্ধ ছায়া হিংস্র গরমে, এখানে ওখানে দেখো কত ঘর ছাড়া লোক ছায়ায় হাঁপায়, পার্কে ছাউনিতে পথে ম্যানশনের বারান্দায় শানের সজ্জায়, কি যে ভাবে ঘর ছেড়ে খোঁজে বুঝি দেশ, কোথায় যে যাবে ভাবে হাওড়ায় নাকি সে ঢাকায়, আমাদের ঘরে ঘরে আমরাও নানান মানুষ গেয়ে চলি চুপি চুপি আমাদের পালা, গাইনা আর মাথায় নাড়ি পোড়া মাথা, গরমে নরমে থেকে থেকে হয়তোবা আমাদের কেউ কেউ মরিয়া হাঁপায়, জীবনে মৃত্যুতে কিংবা মৃত্যুতে জীবনে ভগ্ন ব্যর্থ অসহায়, কি যে ভাবে কর্মহীন অর্থহীন অচেনা স্বদেশ, কোথায় যে যাবে ভাবে কোন দেশ শীতল বর্ষায়,
কারণ দেখেছে সব গভী মরুভূমিতে এক যাত্রা, কত সহাস পুরুষ যাত্রী অভিযাত্রী চলে। দেখেছে তো তুষারের দেশে জয়মালা, গলায় দুলিয়ে চলে বিজ্ঞানের মৈত্রীর সরসে মরমে। মানুষের প্রেমে বীর দগ্ধ মেরু কিংবা দীর্ণ মধ্যে এশিয়ার গমের ধানের খেতে প্রাণের আশীন আনে স্টেপে ও তুন্দ্রায়। বিজয়ী বসতি আনে, সচ্ছল বসতি আনে উন্মুখর দেশ। কত চেলি উস্কিন হাওড়ায়, চাঁদগাঁয়, বাঁকুড়ায় চলেছে ঢাকায়, হয়তোবা নিরুপায়, হয়তোবা বিচ্ছিন্নের যন্ত্রণায়। বর্তমানে ইতিহাসে বালিচড়া মরা নদী জলহীন পায়ে পরপার, অথচ বৈশাখী হাওয়ায় বাংলার সমুদ্রের আমের মুকুলের ফল রাশি রাশি। বেল মল্লিকায় বাগান বিহল আজ, কালেরই বাগান তবু লুব্ধ রুদ্রের মাঝে। পাতা ঝরানোর ক্ষোভের রাগের, তবু সেই বাঁচার মরার মরিয়া যন্ত্রণা চলে আমাদের দিনের শিকড়ে রাত্রির পল্লবে। যদি বা হতুম ফুল, বইতুম দক্ষিণের হাওয়া, রইতুম নিষ্ফলক রূপান্তরে দ্রুত নিত্য চাঁদ। কিন্তু আমরা যে পৃথিবীর, আমরা মানুষ, আমাদেরই অতীতের স্রোতে গড়ি ভবিষ্যৎ, একুলে ওকুলে আমাদেরই বর্তমানে। কিন্তু উদ্বৃত্ত সত্ত্বেও বৃষ্টি কিংবা আর্তেশীয় জলে কমিষ্ঠ যন্ত্রণা না হলে বলল তীক্ষ্ণ প্রতীক্ষায় আততির আবর্ত সেতুকে ঘেঁষাঘেঁষি আমাদের উত্তরাধিকার, আমাদেরই কৃতমের প্রাত্যহিক পদক্ষেপ। আমরা কোপাই গাঁথি বুনি আর আমরাই ভানি, নিজে নিজে এবং সবাই যদি ভানে মই দিই, নিজে নিজে কিংবা সকলেই বেশি কেউ কম, সৎ সৎ তার নিজের সবার কম কেউ বেশি। আমাদের ইতিহাস মুহূর্তে মুহূর্তে গণে, তরঙ্গিত আয়ু তার জীবনে মৃত্যুতে, আমাদের জীবিকায় জীবনযাত্রায় দেহ মনের বিন্যাসে, কর্মে অপকর্মে কর্মহীনতায় কিছুটা উদ্বৃত্ত সত্ত্বেও এক পাত্র জল জমে যেন বরফ পাত্রটি ফাটায়। এবার উঠেছে হাওয়া, ধোঁকা নেই, দোলে দেবে চাঁদ চৈত্রের সন্ধ্যায় হাওয়ায় হাওয়ায়, নাকি কোনো দোলাই দেয় না সে পূর্ণিমার চাঁদ বটে। বাঁধ ভেঙে তবু কিসে হাসে প্রকৃতি, কি অপ্রাকৃত মূঢ়তায় হাসবে কি একাই নিষাদ। নির্বাক নিমেষহীন সন্ধ্যা পূর্ণ চাঁদের মায়ায় হেমন্ত বিষাদ একই বসন্ত এনেছে। তব সন্ধ্যা চৈত্র সন্ধ্যা সমুদ্রের বার্তাবহ, দগ্ধ দিনে মৃত্যুর শহরে তবুও পূর্ণিমা আসে পথে ছাদে প্রত্যক্ষ কায়ায়। ডুবিয়ে দিনের ছায়া কোট দুর্বিসহ ভেঙে দিয়ে অন্ধ বিসংবাদ উন্মাদের ব্যবসাও চূর্ণ করে দৃঘ্ন দাবনিক হিংস্র কণ্ঠ। হয়তোবা শুনিনি কো হাসি তোমার পূর্ণিমা, তবু আমি শুধু খোঁজিনি বিষাদ সোনালী চাঁদের এই নীল নির্বিকার আলোর বন্যায়। বরঞ্চ শুনেছি দেশে দেশে লক্ষ্মীবন্ত সচ্ছল সুঠাম, গ্রামে গ্রামে শহরে শহরে বিস্তৃত শান্তির বর্ষা। দেখেছি সবাই যেন ভাসি, দুলি যেন জ্যোৎস্নার সমুদ্রের ঢেউয়ে ঢেউয়ে, নদী কিংবা আলোর ঝর্ণায়। আকাশের সমতলে মৃত্যু, সেখানে পুত্র ও কন্যার সম্পূর্ণ বার্ধক্যে স্থির মানবিক, যেখানে বাঁচাই আর বাঁচানো স্বাভাবিক। হয়তোবা যন্ত্রণাই সার, দেখে যেতে হবে আজ থেকে শিখে, সত্তার অক্ষরে লিখে লিখে অত্যাচার
অনাচারে উদ্ভ্রান্ত উন্মাদ এই বর্তমান নিজে নিজে এবং সবার কৃতকর্মে শুনে যেতে হবে। কুরুক্ষেত্রে ভীষ্ম যেন, কিংবা সেই বিরাট প্রাসাদে অজ্ঞাতবাসের বীর বৃহন্নলা অর্জুনের গান, কিংবা যেন ফাল্গুন চৈত্রের প্রস্তুতির পাতা ঝরা নতুন পাতার আকশিতে অঙ্কুরে শিরায় শিরায় শিকড়ে প্রচ্ছন্ন উৎসবে অধরা অথচ তীব্র প্রাণের স্তুতির অনিবার্য জ্যোতির স্তব্ধতা শ্রুতির আক্ষেপ স্পন্দে কবিতার ছন্দের মতন, কিংবা যেন উত্তোলিত পদক্ষেপে যখন সামনে দেখি সেতুর ফাটলে অতলের প্রত্যাখ্যান অথবা আহ্বান, কিংবা বুঝি মোহনার গান। হুগলির নিস্তরঙ্গ সঞ্চয়ী মধ্যাহ্নে পিছনে অনেক স্মৃতি বহু স্রোত, রূপনারায়ণের দামোদর কাসাই হলদি রসলপুরের দূরের মাতলা মাথাভাঙা, আরো দূরে পদ্মার বানের, অথচ নিঃস্রোত মনে হয় একা কর্মহীন প্রতিবেশী নেই, থাকলেও নিঃসঙ্গ সে, কারণ সর্বদা পরধর্ম ভয়াবহ ভাটায় জোয়ার, সমুদ্রের আন্দোলন, বানডাকা সন্ত্রাসে নিঃশেষ, তাই প্রতীক্ষায় স্তব্ধ কিন্তু সমুদ্রত। অন্ধকারের প্রেক্ষাগৃহে খরদীপ্ত নৃত্যমঞ্চে বল ছড়াবার আগের মুহূর্তে আভঙ্গ আতত বালা সরস্বতীর কিংবা রুক্মিণী দেবীর মতো আসন্ন সন্ত বা অন্তর্মুখী জননীর মতো, বৈশাখীর বৃষ্টির আগের স্তব্ধতার সতর্ক গম্ভীর, কিংবা যেন বল্গা ধরে তাতার সওয়ার একাগ্র সংহত পানির আড়ালে, কিংবা বুঝি কৃষ্ণ কাশ্যপ সাগরে, তারপর লাগে দোলা খরস্বর স্রোত কল্লোলে মুখর, সমুদ্রে উঠে তালে তালে, সমুদ্রে নদীতে নীল মহাসমুদ্রের কান্নায় হাসিতে সাগর উথিয়া সেই অধিষ্ঠাত্রী সুন্দরীর আবিশ্ব আবাসে উর্মিল জোয়ার। একাকার মুহূর্তে তখন চূড়াইতে ক্ষণে সাম্প্রতিক অতীত ও আগামীর গান, প্রাত্যহিকে বলিতে উর্বর দিকে দিকে মানুষে শরীরে জীবনে জীবন, তোমার স্রোতের বুঝি শেষ নেই, জোয়ার ভাটায় এদেশ ওদেশে নিত্য উর্মিল কল্লোলে, পাড় গড়ে পাড় ভেঙে মিছিলে জাঠায়, মরিয়া বন্যার যুদ্ধে কখনো বা ফল্গু বা পল্লবে, কখনো নিভৃত মৌন বাগানের আত্মস্থ প্রাসাদে, বেলাও বেগের আভা আমি দূরে কখনো বা কাছে, পালে পালে কখনো বা হারে, তোমার স্রোতের সহযাত্রী চিল হলো তুমি পাছে, তাই চলি সর্বদাই তুমি ম্লান অবসাদে, ক্লান্ত হও স্রোতস্বিনী অকর্মণ্য দূরের নির্ঝরে, জিয়াই তোমাকে পল্লবিত ছায়া বিছাই হৃদয়ে, তোমাতেই বাঁচি প্রিয়া, তোমারই ঘাটের কাছে ফোটাই তোমারই ফুল, ঘাটে ঘাটে বাগানে বাগানে জল দাও আমার শিকড়ে। পঁচিশে বৈশাখ নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের এই কবিতাটি হলো পঁচিশে বৈশাখ। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে রচিত এই কাব্য রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই কবিতায় প্রাধান্য পেয়েছে। বিশ্ব কবিতার সৃষ্টিতেই অমর হয়ে থাকবেন, এমনই কবির সৃষ্টির প্রেরণাও রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাই এই কবিতাতেই প্রাধান্য পেয়েছে।
25শে বৈশাখ কবিতা। আমরা যে গান শুনি, গান করি আকাশে হাওয়ায়, ফুলে ফুলে বনে পথে, ঘরে ঘরে সন্ধ্যায় সকালে। আমরা যে ছবি দেখি, আঁকি স্তব্ধ ছন্দের মায়ায়, রঙের রেখায় মুক্তি কল্পনার নব নব তালে। আমরা যে জীবনের গল্প রচি, হাজার কবিতা, হাজার সন্ধ্যার সূর্য প্রত্যুষের হাজার সবিতা। রবীন্দ্র ব্যবসা নয়, উত্তরাধিকার ভেঙে ভেঙে চিরস্থায়ী জটা জলে জাহ্নবীকে বাঁধি না, বরং আমরা প্রাণের গঙ্গা খোলা রাখি গানে গানে নেমে। সমুদ্রের দিকে চলি, খুলে দিই রেখার রং, সদাই নতুন চিত্র গল্পে কাব্যে হাজার ছন্দে। রুদ্ধ উৎস খুঁজে পাই খরস্রোত নব আনন্দের। জঙ্গম সূর্যকে জানি আমাদের জঙ্গি প্রতিদিনে, অবিচ্ছিন্ন মাসে মাসে বর্ষে বর্ষে যুগ যুগ ব্যতে। প্রতিটি উষার রাত্রে মধ্যাহ্নের বটে দগ্ধ তৃণে, গলা পিচে বৈশাখীর ভবিষ্যতে ঝড়ে মেতে খেপে। প্রতিটি সূর্যাস্তে আর সূর্যোদয়ে চৈতালি নিধাঘে, আষাঢ়ে শ্রাবণে আর আশ্বিনে অঘ্রাণে হিম মাঘে। আমরা তো জানি তুমি আকস্মিক গরম বাজারে রুদ্ধ গতি, তাই গড়ি জীবনের ঝর্ণা রুচি। কবি প্রাত্যহিক ফল্গুস্রোতে, লাখে লাখে হাজারে হাজারে সাগরে যে গঙ্গা আনি, সে তোমারই আনন্দ ভৈরবী।